हेलो व्यूवर्स, वेलकम टू माय यूट्यूब चैनल। आमी तुम्हारे आगे द आईस हैबिट टेक्सट पढ़िए दिए क्लास टुएल्वर एक टेक्सट जरा देखो डिस्क्रिप्शन बक्सर लिंक पे जा देखे नियो। आज के द आईस आई हैबिटर एमसीक्यू नहीं आलोचना करब जगू प्रिभिया इयारे एच एस ए पढ़े और विभिन्न स्कूल टेस्ट परीक्षा बोलो सेगल पढ़े और सेगल खूब गुरुत्वपूर्ण किछु एमसीक्यू आमी सेगल डब्ल्यू बी टी ए ए बी टी ए और डब्ल्यू बी एच ए टेस्ट पेपर विभिन्न जगह कलेेक्ट कर दिए तुम्हारे एक जगह प्रत्येक प्रश्न के मोट 100 एमसीक्यू आलोचना करब। आज के जर पार्ट वन एखे 50 एमसीक्यू करब मोस्ट इम्पोर्टेंट एमसीक्यू फ्रॉम द आईस हैबिट। तुम्हारा फॉलो करो वीडियो और एरपर वीडियोते और बाकी 50 देव एभवे सीरीजा कंटिन्यू करब और एरपे हमें आईस आई हैबिट के एक नम्बर प्रश्न 5 नम्बर प्रश्न सब कर देव जगह विगत साले परीक्षा एस खूब गुरुतवपूर्ण। तुम्हारा एभवे चैनल फलो कर ले सब बुझते पर जरा एख सबसक्राइब करो नहीं ता सबसक्राइब कर बेल आइकन प्रेस कर दाओ। चलो शुरू करी क्लसटा। देखो द आईस हैबिटर एमसीक्यूगुलो प्रथम कि आज अकॉर्डिंग टू रस्किन बॉन्ड द बेस्ट टाइम फॉर विजिटिंग द हिल्स अकॉर्डिंग माने रस्किन बॉन्डर मते पहाड़े भ्रमण करार सबचेये भालो समय कोनटा सेप्टेम्बर अक्टोबर नवेम्बर ना डिसेम्बर ताहले एटार उत्तर हो जाबे बी अक्टोबर। एटा किन्तु 2015 साले एचएसए एसेछिलो। तारपरे द ब्लाइंड गार्ल सेड दैट सी उड गेट अफ एट अंध मेटी बोलो से कोथाय नामबे 2016 साले जे प्रश्नटा एसेछिलो नैनीताल मुसौरी धेरा ना सहारानपुर से कोथाय नामबे बोलेछिलो सहारानपुरे ताहले अपशन डी सहारानपुर हो जाबे एखाने सठिक अन्सार। एरपर देखो 2017 साले जेटा पड़ेछिलो द ब्लाइंड गार्ल सेड दैट सी लाभड द ट्री एनिमल्स हिल्स ना फरेस्ट अंध मेटी की भालोबासे बोलेछिलो हिल्स पहाड़ भालोबासे ताहले अपशन सी हो जाबे सठिक अन्सार। द नैरेटर हैड द कम्पार्टमेंट टू हिमसेल्फ अप टू ओईजे नैरेटर वक्ता कम्पार्टमेंटे एका छिलेन कत कौन मैंने कतटा पर्यंत कौन रास्ता कौन स्टेशन पर्यंत एका छिलेन जतक्षण ना से मेटी उठेछिलो कोनटा हो जाबे ताहले सहारानपुर देहरादून रोहना ना मुसौरी एटा 2018 ते एसेछिलो एर उत्तर हो जाबे रोहना रोहना पर्यंत एकाई छिलेन। द गार्ल इन द ट्रेन कम्पार्टमेंट थट द नैरेटर टू बी ये कम्पार्टमेंटे जे गार्ल बा मेटी उठल से नैरेटर के वक्ता के क्यों भेवेल गैलेंट सीरियस गैलेंट एंड सीरियस ना प्रिटेंशियस गैलेंट एंड सीरियस साहसी ए गम्भीर 2019 एर अपशन सी है सठिक अन्सार। एरपर देखो 2020 साले पड़े जो ह्वाट टैंटालाइज द नैरेटर वज जेटा नैरेटर के टैंटालाइज कर रिंगिंग लाभ अफ द गार्ल स्वीट टक अफ द गार्ल मेलोडियस वॉइस अफ द गार्ल ना परफ्यूम अफ द गार्ल्स हेयर परफ्यूम अफ द गार्ल्स हेयर मेटी चुलर गंध अपशन डी हो जाए सठिक अन्सार। एरपर आरो कयेकटा गुरुत्वपूर्ण प्रश्न देखो द मैन हू हैड एंटार द कम्पार्टमेंट एट सहारानपुर थट हिज कम्पानी उड मेक द नैरेटर जे व्यक्तिटी सहारानपुरे कम्पार्टमेंटे उठल से क्य भेवेल जे तार जे संग वक्ता के क्यी कर ट्रावल्ड पजल डिसअपॉइंटेड ना जुबिलेंट डिसअपॉइंटेड कर हताश करें तेल अपशन सी सठिक अन्सार। द नैरेटर वज एक्चुअलि गोयिंग टू नैरेटर एक्चुअलि वक्ता कोथाय जाच्छिलेन देहरादून रोहना मुसौरी ना सहारानपुर তাহলে ফাইনালি তিনি কোথায় যেতেন মুসৌরিতে তাহলে অপশন সি হবে সঠিক অ্যান্সার। দ্য ন্যারেটর সেড দ্যাট দ্য গার্ল হ্যাড বক্তা বললেন যে মেয়েটির আছে কি অ্যান ইন্টারেস্টিং ফেস অ্যান অ্যাট্রাকটিভ ফেস অ্যান অ্যামিউজিং ফেস না প্রিটি ফেস অ্যান ইন্টারেস্টিং ফেস তাহলে অপশন এ হবে সঠিক অ্যান্সার। দ্য নিউ প্যাসেঞ্জার ব্রোক ইন টু দ্য ন্যারেটার্স নতুন প্যাসেঞ্জার বক্তার কী ভঙ্গ করলেন ড্রিম রেভারি নাইটমেয়ার না থট রেভারি মানে দিবা স্বপ্ন বা ডে ড্রিম তাহলে অপশন বি সঠিক অ্যান্সার। ইন অক্টোবর দ্য হিলস আর কভার্ড উইথ অক্টোবর মাসে হিলস বা পর্বত কিসে ভর্তি থাকে কিসে কভার থাকে রোজেস ডালিয়াস ডেজিস না রেজিস ডালিয়াস তাহলে ওয়াইল্ড ডালিয়াস ছিল টেক্সটে আছে আমরা দেখেছি তাহলে অপশন বি হবে সঠিক অ্যান্সার। দ্য ন্যারেটর সেড দ্যাট ফ্ল্যাটারি কুড বি রেসিস্টেড বাই বক্তা বললেন যে ফ্ল্যাটারি রেসিস্ট বাধা যেতে পারে না কে অল গার্লস অল এল্ডারলি ওমেন মোস্ট গার্ল না ফিউ গার্লস তাহলে অপশন ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার। দেয়ার ওয়াজ হার্ডলি এনি অ্যানিমালস ইন দ্য ফরেস্ট জঙ্গলে প্রায় প্রাণী প্রায় নেই বললেই চলে কোথাকার জঙ্গলের কথা বলা হচ্ছে দেহরা অফ মুসৌরি নিয়ার দেহরা না সাহারানপুর তাহলে এটা হয়ে যাবে নিয়ার দেহরা অপশান সি। দ্য আইস অফ দ্য ন্যারেটার ওয়্যার সেন্সিটিভ টু বক্তার চোখ কিসে সেন্সিটিভ ছিল লাইট লাইট অ্যান্ড ডার্কনেস শ্যাডো না ডার্কনেস
light and darkness, the option B. The sun in Mussoorie is described as bright, large, delicious, na dim. Sun ba surjo ta Mussoorie surjo ke kirokom bornona kora hoyechilo delicious. Option C hobe shothik answer. Porer proshno, in the eyes have it, the elderly woman advised the girl not to. Eyes I have it golpotite je boyosko mohila chilo she arakta je mohila mane je guard ba meeti compartment e uthechilo take ki baron korlo. Eat spicy food, sleep in the train, talk टू स्ट्रेंजर फरगेट हर लागेज तेल अचेना मैं जैसे चेने तक कथा बोलते बारण करपशन सी टक टू स्ट्रेंजर द गर्ल सेड सी लाभड द हिल्स स्पेशलि मेटी बलो से पहाड़ भलोबाशे विशेषकर कौन समय सेप्टेम्बर अक्टोबर नवेम्बर ना डिसेम्बर अक्टोबर अपशन बी है सठिक अन्सार द ब्लाइंड गर्ल विश्ड टू गो टू अंध मेटी कोथाय जावार इच्छा प्रकाश कर लो मुसौरी मुसौरी না কি মিসিসিপি না ম্যাসি ম্যাসিন র্যান তাহলে কোথায় বলেছিল মুসৌরি অপশান এ এই বানানটা কিন্তু সঠিক মুসৌরি দ্য ন্যারেটর ফেল্ট ভেরি ট্রাবলড অ্যান্ড লাভলি লোনলি অ্যাট দ্য থট অফ লেখক বক্তা কোন চিন্তাটাতে খুব মানে একা এবং সমস্যা একা বোধ করতো এবং সমস্যা ফিল করতো লাফটার গ্যালান্ট্রি সিরিয়াসনেস না ফ্ল্যাটারি হাসতে গেলে তাহলে অপশান এ লাফটার আমি এখানে যে প্রশ্নগুলো দিয়েছি এগুলো কিন্তু প্রত্যেকটা পরীক্ষা এসেছিল বিগত বছরে তোমরা দেখলে আমি মেনশন করে দিয়েছি কোন বছরে এসেছিল আর বাকি প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটার হয় এবিটিএতে এসছে টেস্টের প্রশ্নে অথবা এবিটি টেস্ট পেপার কিংবা ডাব্লিউবিটিএ বা ডাব্লিউবিএইচে সমস্ত টেস্ট পেপারে কিন্তু এই প্রশ্নগুলোই আছে তোমরা যারা টেস্ট পেপারগুলো দেখবে বুঝতে পারবে সেখান থেকে আমি সব প্রশ্নগুলো কালেক্ট করে এক জায়গায় নিয়ে তোমাদেরকে দিচ্ছি এরপর দেখো দ্য গার্ল ওয়াজ tried of people telling her the girl was tired of people telling her she had meeti manushjoner theke kotha shunte shunte bored hoye geche tired hoye geche ki kotha je he she had tar ache an interesting face a beautiful face a pretty face a pleasant voice tale ekta sundor mukh sobai bolto tar mukh ta khub sundor eta shune shune she tired hoye geche tale option c a pretty face sothik answer The word reverie means reverie মানে কি reverie মানে হচ্ছে memory imagination daydream না folktales আমরা জানি reverie মানে হচ্ছে daydream দিবাস্বপ্ন তাহলে অপশন সি সঠিক অ্যানসার এরপর দেখো দ্য ন্যারেটর ওয়াজ সো সিরিয়াস অ্যাবাউট দ্য হেয়ার অফ দ্য গার্ল দ্যাট সো কিউরিয়াস অ্যাবাউট দ্য হেয়ার অফ দ্য গার্ল এই বক্তা মেয়েটির চুল সম্পর্কে এতটাই কিউরিয়াস ছিল কৌতূহলী ছিল যে হি টাচড হার হেয়ার হি রেজড হার হ্যান্ড টু টাচ হার হেয়ার হি কেম ক্লোজ টু হার অ্যান্ড টুক লং ব্রিথ হি গট এ স্মেল অফ হার হেয়ার অ্যান্ড ওয়ান্টেড টু টাচ ইট এটা হয়ে যাবে অপশন বি হি রেজড হিজ হ্যান্ড অ্যান্ড টাচ হার হেয়ার টু টাচ হার হেয়ার সে তার চুলটা স্পর্শ করার জন্য হাতটা ওঠালো এরপর দেখো দ্য গার্ল ইন দ্য আইজ আই হ্যাবিট ক্যান নট সিট ইন ট্রেন কম্পার্টমেন্ট ফর দ্য আইজ আই হ্যাবিটে যে মেয়েটার কথা বলা হয়েছে সে ট্রেনে কামড়ায় কতক্ষণ বসতে পারে না টু আর থ্রি আওয়ার্স মোর দ্যান টু আর থ্রি আওয়ার্স লেস দ্যান টু ওয়ান আওয়ার না এ হোল ডে দু তিন ঘন্টার বেশি বসতে পারে না তাহলে অপশান বি মোর দ্যান টু আর থ্রি আওয়ার্স এরপর দেখো ইউ হ্যাভ অ্যান ইন্টারেস্টিং ফেস আই রিমার্কড তোমার একটি আকর্ষণীয় মুখ আছে আমি মন্তব্য করলাম ইট ওয়াজ এ সেফ রিমার্ক বিকজ এটা একটা সুরক্ষিত রিমার্ক ছিল কেন দ্য গার্ল ডিড নট হ্যাভ এনি কারেজ টু প্রোটেস্ট দ্য গার্ল লাইকড টু হেয়ার দিস ফিউ গার্লস কুড রেসিস্ট ফ্ল্যাটারি না ফিউ গার্লস কুড রেসিস্ট প্রেজ তাহলে এটার উত্তর হয়ে যাবে সি ফিউ গার্লস কুড রেসিস্ট ফ্ল্যাটারি হোয়াট ট্যান্টালাইজ দ্য ন্যারেটর ওয়াজ ন্যারেটরকে যেটি ট্যান্টালাইজ করেছিল কী করেছিল কোন জিনিসটা ট্যান্টালাইজ করেছিল দ্য হেয়ার অফ দ্য গার্ল দ্য ভয়েস অফ দ্য গার্ল দ্য রিঙ্গিং লাফ অফ দ্য গার্ল দ্য পারফিউম অফ দ্য গার্লস হেয়ার দ্য পারফিউম অফ দ্য গার্লস হেয়ার মেয়েটি চুলের সুগন্ধ তাহলে অপশান ডি হবে সঠিক অ্যান্সার উই উইল সুন বি অ্যাট ইউর স্টেশন হেয়ার স্টেশন রিফার্স টু আমরা খুব শীঘ্রই তোমার স্টেশনে চলে আসবো এখানে কোন স্টেশনের কথা বলা হয়েছে রোহানা মুজাফরপুর সাহারানপুর না দেরা তাহলে কোন স্টেশনের কথা বলবে যেখানে মেয়েটি নামবে কোথায় নামবে আমরা জানি সাহারানপুরে তাহলে অপশান সি হয়ে যাবে সঠিক অ্যান্সার দ্য ন্যারেটার্স ফ্ল্যাটারি ইন দ্য আইজ আই হ্যাবিট সো দ্যাট হি ওয়াজ বিকামিং কোয়াইট ন্যারেটার যে ফ্ল্যাটারি করছিল সেটা থেকে কী বোঝা যাচ্ছে যে তিনি কীরকম হচ্ছিলেন অ্যাফ্রেড অডাসিয়াস ডিস্টার্বিং না ডিয়ারিং তিনি আরও বেশি সাহসী হয়ে উঠেছিলেন তাহলে অপশান ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার ইট উড স্টে উইথ মি ফর দ্য রেস্ট অফ দ্য জার্নি এটা আমার সাথে বাকি আমার যে জার্নিটা সেই সমস্ত জার্নিটা থাকবে হিয়ার ইট রেফার্স ইট বলতে কী বোঝানো হয়েছে সুইট স্মাইল অফ দ্য গার্ল সুইট ওয়ার্ডস অফ দ্য গার্ল টেরেবল শক মেমোরি অফ হিস ব্রিফ এনকাউন্টার উইথ দ্য গার্ল কোনটি থাকবে বাকি পথটা তাহলে মেমোরি অফ দ্য ব্রিফ এনকাউন্টার অফ দ্য গার্ল মেয়েটির সাথে যে মানে কিছুক্ষণের জন্য যে আলাপ আলোচনা যে হয়েছিল সেই ছোট্ট কথোপকথনটা সারাক্ষণ ধরে লেখকের মনে থেকে যাবে বক্তার মনে থেকে যাবে তাহলে অপশান ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার
The girl's hair was মেয়েটি চুলটি ছিল টাইট ইন এ বান টাইট ইন এ ব্রিড কাট শর্ট সুইট স্মেলিং তাহলে মেয়েটির চুলটি কীরকম ছিল কীরকম খোপা করেছিল না বিরুনি করেছিল এটা আমরা জানি না কিন্তু খুব সুন্দর গন্ধ ছিল যা তাহলে অপশন ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার দেখো প্রত্যেকটা যে প্রশ্ন আমি দিচ্ছি সেগুলো কিন্তু দেখতেই পাচ্ছ নিশ্চয় দেখে বুঝতে পারছো যদি তোমরা টেক্সটটা না জানো তাহলে কিন্তু একটা প্রশ্নের উত্তরও করতে পারবে না আর এভাবে মুখস্থ করেও মনে রাখতে পারবে না তাই প্রশ্নগুলো যাতে সঠিক উত্তর দিতে পারো পরীক্ষায় তার জন্য কিন্তু টেক্সট খুব ভালো করে খুঁটিয়ে পড়বে দরকার হলে আমি যে ভিডিওটা দিয়েছি টেক্সটে সেটা বারবার দেখো যখনই সময় পাবে তখনই টেক্সটগুলো ভিডিওগুলো চালিয়ে চালিয়ে দেখবে দেখবে তাহলে তোমাদের পুরো গল্পটা মুখস্থ হয়ে যাবে আর কিছুই মুখস্থ করতে হবে না তোমরা নিজেরাই প্রশ্নের উত্তরগুলো দিতে পারবে তা টেক্সট কিন্তু খুব ইম্পর্টেন্ট টেক্সট খুব ভালো করে পড়ো পরের প্রশ্ন দেখো দ্য নিউ প্যাসেঞ্জার গট ইন টু দ্য কম্পার্টমেন্ট অফ দ্য ন্যারেটার যে নতুন যে প্যাসেঞ্জার ন্যারেটারের সাথে কম্পার্টমেন্টে উঠলো সে কোথা থেকে উঠলো রোহানা সাহারানপুর দেহরা না মুসৌরি সাহারানপুর থেকে মেয়েটি সাহারানপুরে নেমে গেল সেখানে আরেকটা লোক উঠলো তাহলে অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার দ্য ভয়েস অব দ্য ন্যারেটার ড্যাশ দ্য গার্ল মেয়েটির বক্তার যে গলার আওয়াজ সেটি মেয়েটিকে কী করলো সফট ফ্যাসিনেটেড স্কেয়ার্ড না স্টার্টল্ড স্টার্টল্ড করলো তাহলে অপশন ডি হবে সঠিক অ্যান্সার অ্যাকর্ডিং টু দ্য ন্যারেটার দ্য গার্ল ইন দ্য ট্রেন অ্যান্ড হ্যাড এ অর অ্যান ন্যারেটারের মতে বক্তার মতে মেয়েটি যে ট্রেনে যে মেয়েটি ছিল তার কী ছিল একটি প্রিটি ফেস ইন্টারেস্টিং ফেস আগলি ফেস আনকমন ফেস তাহলে কী ছিল ইন্টারেস্টিং ফেস অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার দ্য ব্লাইন্ড রাইটার ওয়াজ গোয়িং অন্ধ বক্তা কোথায় যাচ্ছিলেন টু দেহরা ভায়া মুসৌরি টু মুসৌরি ভায়া দেহরা টু সাহারানপুর ভায়া রোহানা টু রোহানা ভায়া সাহারানপুর কোথায় যাচ্ছিল আলটিমেট মুসৌরিতে দেহরা হয়ে তাহলে টু দেহরা সরি টু মুসৌরি ভায়া দেহরা দেহরা হয়ে মুসৌরিতে যাচ্ছিল তাহলে অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার দ্য ওয়ার্ড ট্যান্টালাইজিং ইজ ইউজড টু ডিসক্রাইব ট্যান্টালাইজিং যে ওয়ার্ডটা সেটা কী ব্যবহার মানে কী জন্য ব্যবহার করা হয়েছে কি বর্ণনা করার জন্য দ্য গার্লস হেয়ার দ্য গার্লস আইস দ্য স্মেল অফ দ্য গার্লস হেয়ার দ্য গার্লস ফেস তাহলে মেয়েটির চুলের গন্ধ প্রকাশ করার জন্য তাহলে এটা হয়ে যাবে অপশান সি দ্য স্মেল অফ দ্য গার্লস হেয়ার এরপর এটা দেখো দ্য থট অফ লাফটার মেড দ্য অথর হাসির কথা ভাবলেই সেটা বক্তাকে কী করে দিত হেজিটেন্ট অ্যান্ড লোনলি অ্যাজিমড অ্যান্ড ট্রাবলড এম্বারেসড অ্যান্ড অ্যানয়েড ট্রাভেলড অ্যান্ড লোনলি সমস্যায় ফেলতো এবং একাকী বোধ করতো তাহলে অপশান ডি হবে সঠিক উত্তর ট্রাভেলড অ্যান্ড লোনলি The narrator in the story, the eyes have it, could not touch the hairs, girl's hair because এই যে গল্পটায় দ্য আইস হ্যাভ ইট এখানে ন্যারেটার বা বক্তা মেয়েটি চুল স্পর্শ করতে পারলো না কেন হি ওয়াজ ব্লাইন্ড হি ওয়াজ অ্যাফ্রেড দ্য থার্ড প্যাসেঞ্জার কেম দ্য গার্ল মুভড অ্যাওয়ে কারণ মেয়েটি সরে চলে গেল তাহলে অপশন ডি হবে সঠিক উত্তর দ্য গার্ল মুভড অ্যাওয়ে অক্টোবর ইজ এ বিউটিফুল মান্থ ইন অক্টোবর খুব সুন্দর মাস কোথায় মুসৌরি দ্য হিলস দেহরা না সাহারানপুর কিসের জন্য তাহলে এটা হয়ে যাবে মুসৌরি মুসৌরি সরি দ্য হিলস হিলের জন্য তাহলে এটা অপশান টু দ্য ক্যারেজ হুইলস চেঞ্জড দেয়ার যে ক্যারেজ বা গাড়ির বা রেলগাড়ির যে চাকাগুলো সেটা তাদের কী পরিবর্তন করলো সাউন্ড অ্যান্ড রিদম স্পিড কোর্স না মুভমেন্ট সাউন্ড অ্যান্ড রিদম ছন্দ এবং আওয়াজ তাহলে অপশানই হয়ে যাবে সঠিক অ্যান্সার দ্য স্টোরি দ্য আইস আই হ্যাবিট এন্ডস উইথ গল্প যে গল্প আইস আই হ্যাবিট সেটা কী দিয়ে শেষ হচ্ছিল শেষ হয়েছিল ফুল স্টপ কোয়েশ্চেন মার্ক এক্সক্লামেশন মার্ক নাইদার অফ দিস কোনটা দিয়ে শুরু শেষ হয়েছিল আমরা দেখেছি কোয়েশ্চেন মার্ক দিয়ে শেষ হয়েছিল অপশান বি তাহলে বুঝতে পারছো নিশ্চয়ই প্রশ্নটা দেখে কতটা খুঁটিয়ে আমার তোমাদেরকে টেক্সটটা পড়তে হবে গল্পটা কী দিয়ে শেষ হচ্ছে সেটাও প্রশ্নে আসছে কিন্তু আর এগুলো কিন্তু সবই টেস্ট বিভিন্ন জেলার বলো বা বিভিন্ন স্কুলের টেস্টের প্রশ্ন সেগুলো কিন্তু তোমরা ভালো করে দেখবে এরকম প্রশ্ন আসছে তো তোমাদের টেক্সট কিন্তু খুব ভালো করে পড়ো দ্য পার্সন স্ট্যামার্ড অ্যান্ড অ্যাপোলজি ইন দ্য স্টোরি দ্য আইস আই হ্যাবিট ইজ যে ব্যক্তিটা আইস আই হ্যাবিট গল্পে অ্যাপোলজি বা ক্ষমা চেয়েছিল সেটা কে দ্য গার্লস গার্ল প্যাসেঞ্জার ন্যারেটার গার্লস আন্ট দ্য থার্ড প্যাসেঞ্জার কে ক্ষমা চেয়েছিল দ্য থার্ড প্যাসেঞ্জার তৃতীয় যে প্যাসেঞ্জার সে যে উঠলো সাহারানপুর থেকে তাহলে অপশন ডি হবে সঠিক অ্যান্সার দ্য ভয়েস অফ দ্য গার্ল হ্যাড দ্য স্পার্কেল অফ মেয়েটির গলার আওয়াজে কী রয়েছে এ মাউন্টেন স্ট্রিম কিসের মতো এ মাউন্টেন স্ট্রিম ইজ স্টার এ গ্লিটার না ফায়ার ওয়ার্কস মাউন্টেন স্ট্রিম পাহাড়ি নদীর মতো একটা স্পার্কেল রয়েছে তাহলে অপশান এ ইন দ্য আইস আই হ্যাবিট দ্য ন্যারেটার মেড এ প্রিটেন্স অফ স্টাডিং দ্য ন্যারেটার আইস আই হ্যাবিটের গল্পের যে ন্যারেটার সে কী দেখার ভান করছিল গার্ল ল্যান্ডস্কেপ আদার প্যাসেঞ্জার না বুক ল্যান্ডস্কেপ দেখার ভান করছিল তাহলে অপশান বি সঠিক উত্তর দ্য ট্রেন গ্যাদার স্পিড দ্য হুইলস টুক আপ দেয়ার ট্রেনটি তার স্পিড বাড়ালো এবং ট্রেনের চাকা কী কী নিল তাদের পেস মোশন রিদিম না সং
সং হয়ে যাবে সঠিক অ্যান্সার। ট্রেনের চাকা তাদের গান শুরু করলো। তাহলে অপশন ডি, পিপল হু ক্যানট সি হ্যাভ টু টেক, যারা যে মানুষ দেখতে পায় না তাদেরকে কী নিতে হয়, এভরিথিং নাথিং অনলি দ্য এসেন্সিয়াল মোর দ্যান এসেন্সিয়াল, অনলি দ্য এসেন্সিয়াল যেগুলো তারা অনুভব করতে পারে সেই মানে প্রয়োজনীয় জিনিসগুলো নিতে হয়। তাহলে অপশন সি হয়ে যাবে সঠিক অ্যান্সার। দ্য ন্যারেটর আস্কড দ্য গার্ল ইফ সি ওয়াজ গোয়িং টু, বক্তা মেয়েটিকে জিজ্ঞেস করলো যে সে কোথায় যাচ্ছে, সি ওয়াজ গোয়িং টু কোথায় যাচ্ছে সে, রোহানা সাহারানপুর মুসৌরি না দেরা, তাহলে কী জিজ্ঞেস করছিল, আপনি কি কোথায় যাচ্ছেন বলেছিল, দেহরা, তাহলে অপশন ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার। দ্য ন্যারেটর অফ দ্য স্টোরি ইনস্ট্যান্টলি লাইক দ্য গার্লস, এই যে গল্পটা রয়েছে সেই গল্পের বক্তা প্রথমেই একদম হঠাৎ করেই কী পছন্দ করেছিল মেয়েটি, অ্যাপিয়ারেন্স বিউটি স্লিপার্স না ভয়েস, একদম প্রথমেই ভয়েস ভালো লেগেছিল, তাহলে অপশন ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার। অ্যাট সাহারানপুর দ্য রিলেটিভ হু উড ওয়েট ফর দ্য গার্ল ওয়াজ হার, সাহারানপুরে তার যে মেয়েটির যে রিলেটিভ অপেক্ষা করছিল তার জন্য সে কে ছিল, পেরেন্ট মাদার আন্ট না সিস্টার, তার আন্ট ছিল, তাহলে অপশন সি সঠিক অ্যান্সার। ইন অক্টোবর দ্য হিলি রোডস অফ মুসৌরি আর, অক্টোবর মাসে মুসৌরির যে পাহাড়ি রাস্তা সেটা কীরকম হয়ে যায়, ক্রাউডেড অ্যান্ড নয়েজি ফুল অফ টুরিস্ট কোয়াইট অ্যান্ড লোনলি লাইক ডেজার্টস, কীরকম হয়ে যায়, মরুভূমির মতো, তাহলে অপশন ডি লাইক ডেজার্ট হয়ে যাবে সঠিক অ্যান্সার। অন আস্কিং দ্য কোয়েশ্চেন হোয়াট ইজ ইট লাইক আউটসাইড দ্য অথর থট দ্যাট দ্য গার্ল উড, এই যে প্রশ্নটা বক্তা করেছিল যে বাইরে কী দেখা যাচ্ছে সেটা করার পর বক্তা কী ভেবেছিল মেয়েটি কী বুঝে যাবে, বি অফেন্টেড থিঙ্ক হিম টু বি এ রোমান্টিক ফুল গেট অ্যামিউজ ডিসকভার হিজ ব্লাইন্ডনেস, কী বলেছিল যে বুঝে যাবে হয়তো সে অন্ধ, তাহলে অপশন ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার। এরপর একটা দেখো, ইন দ্য ন্যারেটার্স মাইন্ডস আই দ্যাট থিংস দ্যাট ওয়ার ফ্ল্যাশিং বাই আউটসাইড দ্য উইন্ডো ওয়ার, ন্যারেটার তার মনের চোখ দিয়ে কী দেখলেন, বাইরে কী পেরিয়ে যাচ্ছে জানলার বা চোখ রাখলে, ট্রিজ ফরেস্ট ভিলেজেস নাকি টেলিগ্রাফ পোস্ট, টেলিগ্রাফ পোস্ট পেরিয়ে যাচ্ছে, তাহলে অপশন ডি হবে সঠিক অ্যান্সার। দেখো এই ভিডিওটা আমি 50টা গুরুত্বপূর্ণ মাল্টিপল চয়েস নিয়ে আলোচনা করলাম যেগুলো পরীক্ষায় পড়েছে, আর এর পরের ভিডিওতে আরও 50টা নিয়ে আলোচনা করবো, তোমরা ভিডিওটা ফলো করতে থাকো, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মধ্যে ভিডিওগুলো শেয়ার করবে, লাইক করবে আর কমেন্ট করে জানাবে আর কী কী দিলে তোমাদের হেল্প হবে। ওকে থ্যাংক ইউ।